আসসালামু আলাইকুম। তো এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমার এক জোড়া কোকাটেল আছে। এর আগে ২ বার ডিম দিয়েছে কিন্তু বাচ্চা ফোটে নাই, ডিম নষ্ট হয়ে গেছে। এখন আবার মিটিং ছাড়াই ডিম পাড়ছে কিন্তু তা দেয় না। এর কারণটা কি? তো কোকাটেলের ডিম নষ্ট হওয়া এটা একটি প্রচলিত সমস্যা। এটা কম বেশি মোটামুটি সব বিডারে হয়ে থাকে। তো যারা বড় বিডার তাদের একটু কম হয়। ছোট বিডার যারা তাদের ডিমগুলা বেশিরভাগই নষ্ট হয়। দেখা যায় তাদের ২ জোড়া ৩ জোড়া পাখি শখের বিষে কিনে আনছে কিন্তু এই পাখিগুলো দেখা যায় ডিম পাড়ে ঠিক কিন্তু ডিম নষ্ট হয়ে যায়। তো এর কারণ হলো ডিম নষ্ট হওয়ার কারণ থাকে যে কিছু মেডিসিন আছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ যদি আপনি ব্রিডিং কোর্স উন্নত মানের কিছু মেডিসিন আছে এগুলো যদি আপনি তাদেরকে খাওয়ান তাহলে আশা করি আপনার পাখির ডিম নষ্ট হবে না। তো এখানে আমি ৩টি মেডিসিনের নাম বলতে পারি। এই ৩টি মেডিসিন আপনি খাওয়াইতে পারেন যেটা হলো অমনিভিট, ফার্টিসিভিট, আরেকটা আছে যেমন ক্যালসিলেক্স। এই ৩টি মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন ১ লিটার পানিতে ১ এমএল দিয়ে। টানা ৭-৮ দিন ব্যবহার করলে আশা করি আপনার পাখির ডিম নষ্ট হওয়ার থেকে রক্ষা পাবেন। তারপরে শুধু মেডিসিনের উপর নির্ভর করলেও হবে না। খাবার-দাবার একটু ভালো দিতে হবে, এগ ফুড খাওয়াতে হবে, সিড মিক্স ভালো মানের দিতে হবে, মিনারেল ব্লক, ক্যাটেল ফিশ বন এগুলো আপনি আপনার পাখির জন্য ব্যবহার করতে হবে। তাহলে পাখির শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন, এনার্জি থাকলে ওই পাখিগুলা ডিম পারবে এবং কি ডিম পারলেও ওই ডিমের থেকে বাচ্চা ফুটে বের হয়ে আসবে। আর দ্বিতীয়ত হলো যে ডিম পেড়ে দিছে, আগের ডিম নষ্ট হইছে, তারপরে ডিম পারছে মিটিং ছাড়াই। এটা হইলো ওই একই কারণ যে পাখি যখন শরীরে পর্যাপ্ত পরিমাণ এনার্জি না থাকে তখন এই পাখিগুলা কিন্তু মিটিং করে না। আর ফিমেলটা কিন্তু মিটিং ছাড়াই ডিম পেড়ে দেয়। আর দেখা যায় তার শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ক্যালোরি না থাকার কারণে ওই পাখিগুলো ওই ডিমগুলো আর তা দেয় না। কিন্তু সমস্যাটা কিন্তু আমাদের এখানেই দাঁড়ায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।